A S Mojumder chiropractic. কি নাম আপনার? মোহাম্মদ ইসমাইল হোসেন। ওনার বাড়ি হচ্ছে চট্টগ্রাম চট্টগ্রামের হালি শহরে। উনি আক্রান্ত এই শোল্ডারে, এই শোল্ডারটা এখানে আর যায় না, পিছনে যায় না, এদিকে বলুন তো একটু বুঝা দেখুন তো, এখানে যায় না। উনি আসে মূলত আমাদের কাছে এই ব্যথা নিয়ে, কিন্তু দুর্ভাগ্যক্রমে আমরা তার বডি চেক করি, তাই না? বডি চেক করি। আসুন তো আপনার বডিটা দেখুন তো, এদিকে এদিকে দেখ। আমাদের কাছে কোনো রোগী যখন ফ্রোজেন শোল্ডার নিয়ে আসে, মানে সার্ভাইকাল সমস্যা নাই, ফ্রোজেন শোল্ডার, ফ্রোজেন শোল্ডার কেন হবে এই বিষয়টা আমরা খুঁজতে থাকি। আমরা খুঁজি এইভাবে, এই যে রুগীটাকে যখন আমরা এইভাবে নেই, রুগীর পাটা যখন এখানে আর ঘুরে না, তখন আমরা তাকে হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিংয়ের রুগী বলে আখ্যায়িত করি। কারণ হিপ জয়েন্ট এবিএম হয়ে গেছে, হিপ জয়েন্ট মরে গেছে, হিপ জয়েন্ট কিনা বলে ক্ষয় হয়ে যাচ্ছে। কারণটা কি? কারণ হলো আপনার হিপ জয়েন্ট ব্লকেজ হয়ে গেছে, ব্লকেজ হয়ে যাওয়ার কারণে এটা আস্তে আস্তে ক্ষয় হচ্ছে। তো ক্ষয় হচ্ছে, এই ক্ষয়টা যদি শুরু থেকে রোধ করা না যায়, পরে এটা অনেক ডিফিকাল্ট হয়ে যায়, এটা ফোর হয়ে যায়। ফোর হয়ে গেলে আমরা রুগী বন্ধ করে দিয়েছি, আমরা আর রুগী নেই না। তো এই কারণে রুগীর বডি চেক করে আমরা রুগী নেই। এই কারণে রুগী ফোরটা হওয়ার আগেই আমাদের কাছে আসতে আমরা ভালো চিকিৎসা করতে পারি। তো আপনারা যেখানেই চিকিৎসা করেন, যেভাবেই করেন না কেন, আপনার কাছে এইখানে সমস্যা নিয়ে গেল রুগীরা, এই সমস্যাটা কেন হচ্ছে, কি কারণে? উনি তো গাড়ি আঘাত পান নাই, উনি হাতে আঘাত পান নাই, তারপরে ওনার এই সমস্যাটা কেন হইল? তো ওনাকে সবসময় খেয়াল রাখবেন যে এইটা ঘুরে দেখতে হবে। এটা যখন চলে না, একদম ঘুরে না, একেবারেই ঘুরে না। তো আবার এটা একেবারে চলে না। তো যার কারণে আমরা ওনাকে চিকিৎসার জন্য নিয়েছি। আজকেই আমরা প্রথম সেশনের কাজ একটু পরেই শুরু করব। নরম রাখেন, বডি একদম নরম, নিঃশ্বাস দাঁত সমান রাখেন। Zaman Ini dia lah. Jadi gitu. Kayak itu. Body berarti, gurih. Merah kayak gitu ya. Lihat. Itu sama lah. Mana cepat? Ini cepat.
লাগবে। আমাদের প্রথম দিনের অ্যাডজাস্টমেন্ট আমরা শেষ করি। আপনি একটু নিচে বসুন তো, একদম নিচে বসেন, যেভাবে আপনার বাথরুমে বসতে হয় আপনি গ্যারেজে যেভাবে বসেন, বসতে যে কষ্টটা নিয়ে আপনি আমার এখানে আসছেন সেই কষ্টটা অনুভব হয় কিনা? না, এখন সেটা অনেকাংশে হয়ে গেছে, অনেকাংশে রিলিফ হয়ে গেছে। আচ্ছা, হাতটা দেখে উঠান, উপরে উঠান, হ্যাঁ লাগান, ইয়েতে লাগান, দেয়াল লাগান, বডি ঘুরান, বডি ঘুরে দেয়াল লাগান, লাগান। কত পরিমাণ? আমার হাতে যে একটা ব্যথা ছিল প্রথমে, সেটা আজকে প্রথম দিনের থেরাপির পরে, এক্সারসাইজের পরে আমার মোটামুটি ভাবে 70 থেকে 75% ইমপ্রুভমেন্ট হয়েছে। কারণ এটা আসলে 75% হয় নাই, মোটে উঠাতে পারতাম না। আসলে 75 হয় নাই। কেন হয় নাই? আমাদের রোগীদের যখন অনেক ব্যথা কমে যায়, তাইলে রোগীরা তখন মনে করে যে আমার 70 থেকে 80% রিলিফ হয়ে গেছে, যে এই হাতের উপরে শুইতে পারতো না, হাত দিয়ে কিছু আর দিতে পারতো না। তো এই কোনো কিছু বলতে কষ্ট হয় আপনার, আপনি একটু কষ্ট ওইখানে থাকেন না, সোজা বডি সোজা, কোমর সোজা করে বলো, ওটাই কোমর সোজা। এই না, আমি আমার হাত দিয়ে ভারী কোনো জিনিস উঠাতে পারতাম না প্রথমে। কত কেজি? মানে কত কেজি বলতে নিচে তো যেতে পারতেন না, উঠে ফেলবেন। নিচে যাওয়া যেত, ওই যে হাতে আমি প্রেশার দিতে পারতাম না। প্রেশার বলতে ভারী কোনো প্রেশার দিতে পারতাম না। মোটামুটি 10-15 কেজি আমার উঠে অনেক কষ্ট হইতো। আমরা 20 কেজি দিয়েছি। জি। এখন কষ্ট হইতেছে না, এখন কষ্ট হচ্ছে। এখন আমি খুব ভালোভাবে অনায়াসে 20 কেজি উঠে ফেলছি। আচ্ছা, তো সেহেতু বোঝা যাচ্ছে যে আমার হাতের ইমপ্রুভ হয়েছে। হাতে এবং শোল্ডারে, হিপ জয়েন্টে সব দিকেই মোটামুটি ইমপ্রুভ হয়েছে। তাই এখন যারা এই রোগী আছে, যারা ফ্রোজেন শোল্ডারে আক্রান্ত, যাদের হিপ জয়েন্ট খারাপ, এদের সম্পর্কে আপনার কিছু বলার আছে? আমি অবশ্যই সাজেস্ট করবো যারা হিপ জয়েন্টে আক্রান্ত, ফ্রোজেন শোল্ডারের ব্যথায় আক্রান্ত, তারা অবশ্যই একবার আপনার এখান থেকে এসে ঘুরে যাক। আমার মনে হয় এখানে এসে একবার যদি দেখা করে যায়, কথা বলে যায়, আমার মনে হয় অনেকটাই ফলো পাবে, রিলিফ হয়ে যায়। জি। আচ্ছা, তো ঠিক আছে, আমরা আমাদের প্রত্যেক রোগীর নাম্বার দিয়ে থাকি ওয়েবসাইটে, ইউটিউবে। আপনারা সবাই ইউটিউবে রোগীদের সাথে কথা বলবেন, বলে আপনারা যদি ভালো মনে করেন তা, এবং রোগীরা যদি ভালো বলে, তাইলে আসার চেষ্টা করবেন। না হলে আপনি আইসা প্রতারিত হওয়ার দরকার নেই, তাই না? সেটা তো অবশ্যই। কারণ আমাদের ওয়েবসাইটে অনেক গুণা ভিডিও আছে, অনেক রোগীদের নাম্বার দেওয়া আছে, ওনার নাম্বারও আজকে আমরা দিয়ে দিব। তা আপনি খুশি তো এই দিনের চিকিৎসা? ইনশাআল্লাহ আমি একদিনের চিকিৎসা অনেক খুশি। আচ্ছা, খুশি থাকলে হইলো। আমার রোগীরা খুশি থাকলে আমাদের কিছুই ভালো থাকে না। খোদা হাফেজ।